হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। 2x1 মাইক্রোল্যাব কোম্পানি কম্পিউটার বক্সে পাওয়ার ওকে, বাট এটাতে নয়েজ দেয় বন্ধুরা, মানে প্রচণ্ড পরিমাণ নয়েজ দেয়, গান না চালু করলে নয়েজ দেয়। তো চলেন ফুল সার্ভিসিং ভিডিও পার্ট 2 আমরা চলে আসলাম। আমরা এটা সার্ভিসিং করবো। সর্বপ্রথম আমরা পিসের ব্যাকপার্টের যে নাটগুলো আছে, মানে যেখানে সার্কিটটা আছে, সেটা আমরা খুলে নিচ্ছি প্রত্যেকটা নাটটাই। দেখুন আমরা নাটগুলো প্রত্যেকটাই খুলে নিচ্ছি। আপনারা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না, টেনে টেনে কেউ দেখবেন না, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আমাদের নাট খোলাটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। দেখুন আমরা সার্কিটটা মানে পিসিবি বোর্ডটা বের করে নিলাম। দেখুন আমরা পিসি বোর্ডটা বের করে নিয়েছি। দেখুন কি অবস্থা। এর আগেও টেকনিশিয়ান বলে কাজ করছিল, ভিতরে ট্রান্সফর্মার বসাইছে নতুন করে, মানে রোটার বসাইছে নতুন করে। তে কাজের দেখেন কোনো ফিনিশিং নেই, রজন ভরে আছে সব জায়গাতে, মানে কোনো ফিনিশিং নেই। আর তারগুলো এত ছোট দিয়েছে, দেখুন আমার বাইর করতে মানে কাজ করতে অনেক সমস্যা হচ্ছে, মানে এত ছোট, মানে শর্ট তার দিছে কাজ করছে। তো আপনাদের সার্কিটের পিসের পার্ট এবং সামনের পার্টও দেখে নিলাম। তো এখন আমরা এটার প্রবলেমটা আপনাদেরকে ধরে দেখাবো যে কোথায় প্রবলেম। তার আগে আমরা সামনের যে পার্টটা আছে সেটা আমরা খুলে নিচ্ছি কাজের সুবিধার কারণে। কারণ এগুলো ধরেন তারটা খুব ছোট দিছে, আমাদের কাজের খুব অসুবিধা হচ্ছে, তাই জন্য আমরা সামনের যে ব্যাক কভারটা আছে সেটা আমরা খুলে নিচ্ছি। আমরা প্রথম নাটটা খুললাম। এখন হচ্ছে ভলিউমের যে নাট দুটো আছে, সেই নাট দুটো আমরা প্যাচ সিস্টেম, এটা প্যাচটা খুলে নেব। কাটিং প্লাস দিয়ে আমরা প্যাচটা খুলে নিচ্ছি। আমাদের প্রথম প্যাচটা খোলা হচ্ছে বন্ধুরা। আর আপনারা নতুন টেকনিশিয়ান যারা আছেন, যারা কাজ শিখতেছেন বা কাজ করতে আগ্রহ আছেন, তাদের জন্য এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিওটা টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। ধৈর্য সহকারে দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। নয়েজ প্রবলেম কোথা থেকে আসে আমি বেশি সময় নেব না, অল্প সময়ের মধ্যে আপনাদেরকে এটার সমাধান দেওয়ার চেষ্টা করব। দেখুন আমরা সামনের পার্টটা কিন্তু খুলে নিয়েছি। এখন আঠা দিয়ে আটকানো আছে জন্য খুব শক্ত মনে হচ্ছে, তো আমরা টেনে টেনে বের করতেছি। দেখেন আমরা একটু শক্তি খাটান লাগলো, তো আমরা এটা টেনে টেনে বের করছি। তো বন্ধুরা আমাদের কিন্তু সার্কিটটা খোলা হয়ে গেছে। তারগুলো দেখেন কি ঘিজিমিজি করে কাজ করছে, মানে কাজের কোনো ফিনিশিংই নাই। তাই আমরা এখন এটার কাজ করবো হচ্ছে কি, কিছু ভোল্টেজ আমরা মেজারমেন্ট করে দেখে নেব তো আমাদের ভোল্টেজের কোনো প্রবলেম আছে কিনা। তো নয়েজ প্রবলেমটাও বিভিন্ন জায়গার থেকে হতে পারে, ভোল্টেজটা কম হতে পারে, কোনো কিছু শর্ট হয়ে যেতে পারে, তারপর ক্যাপাসিটার শর্ট হতে পারে। তো আমাদের কাজের সুবিধার জন্য হালকা পাতলা ওয়াশ করে নিচ্ছি, মানে ব্রাশ দিয়ে। আমরা লাস্টে ফিনিশিংয়ে ওয়াশ দিব। আমরা কাজের সুবিধার জন্য হালকা পাতলা ওয়াশ করে নিচ্ছি। দেখুন আমরা একটা ডিজিটাল মিটার নিয়ে নিচ্ছি, এটা আমরা 200 ভোল্টের রেঞ্জ করে রাখবো। করে রাখে আমরা নেগেটিভ আর পজিটিভ ধরবো। প্রথমে ক্যাপাসিটারে ভোল্টেজ কত দেখাচ্ছে সেটা আগে দেখব। আমরা লাইনটা এসিতে দিয়ে নেব। তো বন্ধুরা আমরা লাইনটা এসিতে দিয়ে নিয়েছি। এখন আমরা ভোল্টেজটা দেখব। আমাদের সামনের ইন্ডিকেটর বাল্ব কিন্তু জ্বলছে, মানে আমাদের পাওয়ার ওকে, এটা আগেও আমি বলছি। দেখুন প্রথমে আমরা ভোল্টেজটা দেখতেছি, দেখেন এখানে 19 ভোল্ট দেখাচ্ছে। 18 19, মানে ট্রান্সফর্মার মোটামুটি 12 ভোল্টের, তে ফিল্টারিং করে 18 19 হয়েছে, সমস্যা নেই। কিন্তু এখানে আইসিতে কিন্তু কোনো ভোল্টেজ আমি দেখতে পাচ্ছি না। তে এই আইসিতে আমি কোনো ভোল্টেজই দেখতে পাচ্ছি না। আমার মোটামুটি সন্দেহ মনে হচ্ছে আইসিতেই প্রবলেম। তা আমি আবার একটু দেখতেছি, দেখেন কোনো রেসপন্স করতেছে না আইসিতে। তো প্রত্যেকটা আইসি কিন্তু কোনো রেসপন্স করতেছে না বলতে ভুল হবে, দুইটাই করতেছে, কিন্তু এটা কিন্তু রেসপন্স করতেছে না। এটা রেসপন্স না করলোই না, মানে ধরতেছে আবার ধরতেছে না। তাই সমস্যা নেই, এই আইসিটা আমরা চেঞ্জ করে দেবো। তো চলেন আমরা আইসিটা খুলে নিই এখান থেকে। আমরা সাকার দিয়ে প্রথমে আইসিটা খুলে নেব। আর এটা দেখেন, এটা কিন্তু কন্ট্রোলার আইসি। এই বোর্ডের গোটা কন্ট্রোলিং হয় কিন্তু এই আইসিতে, চিপস আইসি বলে। এই আইসিটা কেটে গেলে সহজে পাওয়া যায় না। তো আমরা এখানে একটু লুজ দেখছি, তো লুজটা একটু মেরে নিচ্ছি, কারণ লুজ থাকলে সার্কিটে কিন্তু অনেক সমস্যা হতে পারে। তো আমরা লুজটা সর্বপ্রথম একটু মেরে নিচ্ছি আশপাশ দিয়ে। তারপরে আমরা আইসিটা খুলবো। তো আমাদের লুজ পারা হয়ে গেছে, আমরা যে কটা লুজ দেখছি সেগুলো কিন্তু আমরা মেরে নিছি। এখন আমরা আইসিটা খুলবো সাকারের মাধ্যমে। আমরা কিন্তু আইসিটা খুলে নেব এখন এখান থেকে। এখন আমরা সাকার দিয়ে রাংগুলো, সোল্ডারিং রাংগুলো আমরা হটে নিচ্ছি এখান থেকে। তো আমাদের আইসিটা খোলা প্রায় শেষের দিকে। আমাদের আইসিটা মোটামুটি খোলা হয়ে গেছে। দেখুন আমরা আইসিটা খুলে নিছি। আইসিটা দেখুন ফেটে গেছে, কি করে ফেটে গেছে। এটা হচ্ছে 2030 আইসি। এটা
5 পিনের আইসি 20-30 আইসি, এটাতে মোটামুটি আপনার 12 থেকে 35-40 ভোল্ট পর্যন্ত টানতে পারে। এটা আউটপুট দেয় মোটামুটি 100 থেকে 150 ওয়াট পর্যন্ত আউটপুট দেয়। হপারের জন্য এটা ব্যবহার করে। তাই আমরা আইসিটা এখানে লাগিয়ে নিয়েছি, চলেন এটা সোল্ডারিং করা যাক। আমরা নতুন এখানে একটা আইসি লাগিয়ে নিয়েছি, তাই আমরা এখানে সোল্ডারিং করে দিচ্ছি। দেখুন আমরা ভালো করে এটা এখানে সোল্ডারিং করে দেবো, আর তারপরে একটু ওয়াশ করে দেবো, থিনার দিয়ে আমরা একটু ওয়াশ করে দেবো, নাছাড়া ধরেন শর্ট মট হয়ে যেতে পারে, কারণ রাং টাং ধরেন আশপাশে পড়তে পারে, সে কারণে লাইন দিলে শর্ট হয়ে যেতে পারে। তাই আমরা আশেপাশে একটু লুজ দেখতেছি, সেটাও একটু মেরে দিলাম, একটা ছোটো লুজ ছিল সেটাও আমরা মেরে দিচ্ছি। তো টুকটাক আমরা লুজগুলো মেরে দিচ্ছি। আপনারা যারা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে পাচ্ছেন তাদের জন্য খুব উপকারী এই ভিডিও হবে। আর আমি খুব সোজাভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। এরকম কেউ কোনো টেকনিশিয়ান আপনাদেরকে বলবে না বা কাজ করে দেখাবে না, হুট করে একটা প্রবলেম দেখাবে, সলভ করা দেখাবে না, সলভ করে আপনাকে করবেন যে সলভ হয়ে গেছে। তা আমি কিন্তু ওরকম না, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের কাজটা কিন্তু হয়ে গেছে। আমরা কিন্তু এখন সার্কিটটা ভালো করে ওয়াশ করে নেবো থিনার দিয়ে। আর আমার প্রত্যেকটা ভিডিওতে জানেন ওয়াশটা থাকে, কারণ ওয়াশ করলে আমার কাজের ফিনিশিং বা কাজ করতেও ভালো লাগে। তাই আমি শুরুতেও করি, আবার কাজ শেষেও করি। তাই আমি এটাতে কাজ শেষে করতেছি। দেখুন আমার ওয়াশটা প্রায় শেষের দিকে, আমরা ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আর যে এর আগে টেকনিশিয়ান যে কাজ করছে, প্রথমে এসএমপিএস ছিল, এখানে এসএমপিএস দিয়ে করা ছিল এই বোর্ডে, পরে ট্রান্সফর্মার লাগাইছে। ট্রান্সফর্মার কারণে একটা ট্রান্সফারে ধরেন ব্যাড সাউন্ড আসে, সেটা আমি খোলার পর বুঝতে পারলাম। তো প্রথমে বোঝা যায়নি, তো খোলার পর দেখি লাইন দিলে ট্রান্সফর্মার একটা ব্যাড সাউন্ড আছে। দেখুন আমরা সার্কিটের কোয়ালিটিটা দেখুন, আমরা ওয়াশ করে কত সুন্দর লাগতেছে। আগে আপনাদেরকে দেখিয়েছি যেরকম, এখন কিন্তু তার বেশিরভাগ ভালো আছে। তাই আমাদের এখন কাজটা কিন্তু ওকে হয়ে গেছে। আমরা এখন ফিটিংয়ের পার্লার যাব। তাই আমরা ফিটিং করে নেব। সর্বপ্রথম যে ব্যাক কভারটাকে সামনে লাগিয়ে নিচ্ছি। দেখুন আমরা প্রথমে ব্যাক কভারটা লাগিয়ে নিচ্ছি। আমরা যে এখানে লক সিস্টেম আছে, রেলিং আছে, রেলিংয়ের মধ্যে কিন্তু সার্কিটটা ইনপুট করে নিচ্ছি। তো এই সামনে যে ভলিউম দুটো বেরিয়েছে, সেটাতে আমরা এখন কিন্তু নাটগুলো, যে পেস্ট নাটগুলো আছে, সেগুলো ভালোভাবে টাইট দিয়ে নেব। আমরা কিন্তু নাটটা টাইট দিয়ে নিয়েছি। টাইট দেওয়ার আগে সার্কিটের পেস্টগুলো আছে, সেই পেস্টগুলো আমরা কিন্তু লাগিয়ে নেব। দেখুন তো আমরা ভলিউমের পেস্টে প্রথম পেস্টটার আগে যে ওয়াশারটা আছে, ওয়াশারটা দিয়ে নিয়েছি। এখন পেস্টটা আমরা লাগিয়ে নেব এখানে। তো দ্বিতীয় ওয়াশারটাও আমরা দিয়ে নিয়েছি। এখন পেস্ট লাগাচ্ছি দ্বিতীয়টার। তো এখানে ভালোভাবে টাইট দিয়ে নেবেন, লুজ যেন না থাকে। এখানে লুজ থাকলে কিন্তু প্রবলেম দেখাবে পরবর্তীতে, যেরকম ধরেন ভলিউম। তো বন্ধুরা আমরা কিন্তু দ্বিতীয় পেস্টটাও লাগিয়ে নিয়েছি। এখন আমরা কাটিং প্লাস দিয়ে ভালো করে টাইট দিয়ে নেব। তা আমরা ভালো করে টাইট দিয়ে নিচ্ছি। দেখুন এখানে যেন লুজ যেন না থাকে, তাই জন্য আমরা কাটিং প্লাস দিয়ে টাইট দিয়ে নিচ্ছি। এটা নোজ প্লাস দিয়ে টাইট দেওয়া যায়, তাই আমার হাতের কাছে কাটিং প্লাস আছে জন্য আমি হাতে কাটিং প্লাস দিয়ে টাইট দিচ্ছি। দেখুন আমরা ভলিউমটা সমানভাবে বসিয়ে দিই, যে নবগুলো যেগুলো আছে দাগ দেওয়া আছে, সেই দাগ হিসাবে আমরা কিন্তু বসিয়ে দিচ্ছি এখানে। তো আমরা প্রথমটা বসানো হয়ে গেছে, এখন আমরা সেকেন্ডটাও সেমভাবে বসিয়ে নেব। তো আমরা সেকেন্ডটাও কিন্তু সেমভাবে বসিয়ে নিয়েছি। দেখুন এখন আমরা সার্কিটটা ভিতরে দিয়ে নেব, দিয়ে আমরা বাইরেকার নাটটা লাগিয়ে দেবো, কারণ আমাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। নতুন টেকনিশিয়ান ভাইরা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে অনেক উপকার পাবেন। আপনারা যারা বক্সের কাজ করেন হোম থিয়েটারে, অনেক সময় কিন্তু এরকম প্রবলেম দেখা যায়। তাই আপনারা কিন্তু অনেক সময় আমি দেখছি যে সলভ খুঁজে পান না, বিভিন্ন জিনিস ঘাটেন, ক্যাপাসিটার, ট্রান্সফরমার, বিভিন্ন জিনিস ঘাটেন, কিন্তু এগুলো কিন্তু ঘাটার প্রয়োজন পড়ে না। সঠিকভাবে যদি ভোল্টেজ মেজারমেন্ট করা যায় বা জানা থাকে, তাদের জন্য এত কিন্তু পেরেশানি করা লাগে না। তা আমার এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা অনেক জ্ঞান বা নলেজ পাবেন। তাই আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য। তো বন্ধুরা আমরা কিন্তু সামনে পিসের ব্যাকপার্টটা নাটগুলো লাগিয়ে নিচ্ছি। দেখুন আমরা প্রত্যেকটা নাট ভালোভাবে লাগিয়ে দিচ্ছি, এখানে যেন লুজ না থাকে। তো লুজ থাকলে এখানে হোপারটা যে বাজবে সেটা কিন্তু ফ্যাটফ্যাট করবে। তো আমাদের কাজটা কিন্তু ওকে হয়ে গেছে। দেখুন আমরা এখন এটা চেক দেবো। এটা আমাদের কাছে হোপারই আসছিলো, ছোটো দুইটা টোন দেয়নি, তাই জন্য আমার কাছে চেকের একটা টোন দিয়ে এটা চেক দেবো যে নয়েজটা আসতেছে কিনা। দেখুন আমরা লাইনটা ইনপুট করে নিয়েছি এসিতে। দেখুন পাওয়ারটা চলে আসছে, আমাদের পাওয়ারটা চলে এসছে। আমরা ভলিউমটা ফুল করে দিচ্ছি। দেখুন কোনো নয়েজ নাই, গান কিন্তু আমরা চালাইনি, ভলিউমটা ফুল করে দিচ্ছি, কোনো নয়েজ নেই। আমাদের কাজটা ওকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।